সুপ্রিয় দর্শক, মগরাহাট থেকে আমি ডাক্তার আনোয়ারুল হক। আজকের বিষয় হোমিওপ্যাথিক চিকিৎসায় 8টি হোমিওপ্যাথিক ঔষধ যা সর্দি এবং হাঁচির জন্য ব্যবহৃত হয়ে থাকে। নাক দিয়ে সর্দি বা রাইনোরিয়া বলতে বোঝায় নাক থেকে তরল পদার্থের স্রাব। অনেক ক্ষেত্রে হাঁচির সাথে নাক দিয়ে পানি পড়া হতে পারে। এটি বিভিন্ন কারণে ঘটতে পারে। এর পেছনে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো অ্যালার্জিক রাইনাইটিস। অ্যালার্জিক রাইনাইটিস বলতে অনুনাসিক উপসর্গের একটি সেট এবং এছাড়াও কিছু চোখের সাথে সম্পর্কিত উপসর্গগুলিকে বোঝায়, যা ধুলোকণা, পরাগ, ছাঁচ, পোষা প্রাণীর খুশকি ইত্যাদির মতো শ্বাস প্রশ্বাসের অ্যালার্জেনের প্রতি ইমিউন সিস্টেমের অতিরিক্ত প্রতিক্রিয়ার ফল। অ্যালার্জিক রাইনাইটিসের লক্ষণগুলির মধ্যে রয়েছে হাঁচি, সর্দি, নাক বন্ধ, চুলকানি, জলযুক্ত এবং লাল চোখ। দ্বিতীয়ত, শুষ্ক বায়ুর সংস্পর্শ এবং দূষণের কারণে নাক দিয়ে পানি পড়া এবং হাঁচি হতে পারে। অন্যান্য কারণগুলির মধ্যে রয়েছে ঠান্ডা এবং ফ্লু। সাধারণ সর্দি নাক এবং গলার ভাইরাল সংক্রমণকে নির্দেশ করে, যা রাইনোভাইরাস দ্বারা সংক্রমণের কারণে ঘটে। যদিও অন্যান্য ভাইরাস যেমন অ্যাডিনোভাইরাস, শ্বাসযন্ত্রের সিস্টাইটিয়াল ভাইরাস এর কারণ হতে পারে। এটি প্রাথমিকভাবে নাক দিয়ে পাতলা স্রাব সৃষ্টি করে এবং পরবর্তী পর্যায়ে স্রাব ঘন হলুদ এবং সবুজও হতে পারে। হাঁচি, নাক বন্ধ, গলা ব্যথা, মাথা ব্যথা, শরীরে ব্যথা এবং নিম্ন জ্বরের লক্ষণ প্রকাশ পায়। ফ্লু হলো ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দ্বারা সৃষ্ট একটি শ্বাসযন্ত্রের সংক্রমণ। এর ফলে সর্দি, হাঁচি, গলা ব্যথা এবং অন্যান্য লক্ষণগুলি হলো নাক, কাশি, মাথা ব্যথা, ক্লান্তি, জ্বর এবং পেশি ব্যথা, নাক দিয়ে জল পড়া এবং হাঁচির পেছনে আরেকটি কারণ হতে পারে নন অ্যালার্জিক রাইনোটাইটিস। এই অবস্থায় নাকের ভিতরে প্রদাহ হয় এবং লক্ষণগুলি অ্যালার্জিক রাইনাইটিসের মতোই, কিন্তু এখানে অ্যালার্জির কারণ অ্যালার্জিক রাইনাইটিসের মতো নয়। নন অ্যালার্জিক রাইনাইটিসের পিছনে কিছু পরিচিত ট্রিগার হলো ঠান্ডা বাতাস, বায়ু দূষণ, মশলাদার খাবার, চাপ, নির্দিষ্ট কিছু ওষুধের ব্যবহার, উদাহরণস্বরূপ অ্যাসপিরিন বা আইবুপ্রোফেন এবং পারফিউমের ব্যবহার। আরেকটি কারণ হতে পারে সাইনোসাইটিস, এর একটা প্রধান কারণ হতে পারে। এই কারণগুলো ছাড়া কোভিড-19 ভাইরাস এর সংক্রমণে হতে পারে। নাক দিয়ে জল পড়া, হাঁচির কারণের উপর নির্ভর করে কিছু অন্যান্য উপসর্গ দেখা দিতে পারে, যেমন নাক, কাশি, চুলকানি, জল, লাল চোখ, নাক দিয়ে স্রাব, যা নাকের পেছন থেকে গলার স্রাব ফোঁটা ফোঁটা বোঝায় এবং মাথা ব্যথা, ক্লান্তিও থাকে। এর কিছু হোমিওপ্যাথিক ঔষধ আছে। এর মধ্যে সবচেয়ে প্রধান ঔষধ হচ্ছে ন্যাকটামিউর। কিন্তু ন্যাকটামিউর কখন দেওয়া যেতে পারে? নাক দিয়ে যদি সর্দি এবং হাঁচির ক্ষেত্রে ন্যাকটামিউর হলো শীর্ষস্থানীয় হোমিওপ্যাথিক ওষুধ। কিছু ক্ষেত্রে এটির প্রয়োজন হলে সর্দি এবং নাক বন্ধের মধ্যে পরিবর্তন হতে পারে। সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে নাক থেকে জল বের হওয়ার সাথে সাথে হাঁচির পর্ব আরো খারাপ হয়ে যায়, নাকে জ্বালা, চোখ থেকে স্রাব হয়, মাথা ব্যথা। কিছু ক্ষেত্রে এটি উপস্থিত হতে পারে। উপরোক্ত সিমটমের সাথে গন্ধ এবং স্বাদের ক্ষতিও হতে পারে। গলার গর্তে এবং সুড়সুড়ি দিয়ে কাশি হতে পারে। এই রকম লক্ষণ প্রকাশ পেলে বা এই রকম রুগী যদি কোনো ডাক্তারবাবুর চেম্বারে আসেন, তিনি ন্যাকটামিউরকে বিবেচনার মধ্যে রাখতে পারেন। দ্বিতীয় মেডিসিন হলো আর্সেনিকাম অ্যালবাম। নাক দিয়ে সর্দি এবং হাঁচির জন্য এটি একটি উত্তম ওষুধ। সর্দির ক্ষেত্রে সাহায্য করার জন্য অন্যান্য বিশিষ্ট নির্দেশিত একটি প্রধান ওষুধ। এই ওষুধের প্রয়োজন হলে নাক স্রাবের মধ্যে জ্বলন্ত সংবেদন সৃষ্টি করে, অনুনাসিক স্রাবের উপরে ঠোঁটে জ্বালা সৃষ্টি করে, নাকে চুলকানি আছে, খোলা বাতাসে নাকের অভিযোগ আরো খারাপ হতে পারে এবং প্রচন্ড পিপাসা থাকে রুগীর মধ্যে একটা রেস্টলেসনেস থাকে এবং তার সাথে ঠান্ডায় অনুভূতি বেড়ে যায়, গরমে অনুভূতি আরাম বোধ করে। এরকম সিমটম থাকলে আর্সেনিকাম অ্যালবাম খুব ভালো ওষুধ। এলিয়ান্সে বা কখন দেওয়া যেতে পারে? সর্দি এবং হাঁচি, চোখের জলের জন্য এই ওষুধটি নাক দিয়ে পানি পড়া এবং হাঁচির পাশাপাশি চোখ থেকে জলস্রাবের ক্ষেত্রে খুবই সাহায্য করে। নাকের ছিদ্র
এবং নাকের উপরে অনুনাসিক স্রাব থেকে জ্বলন্ত সংবেদনশীল অনুভূত এবং নাকের পলিপস থেকে এটা হতে পারে। এবং রুগী বেশিরভাগ ক্ষেত্রে মাথা ব্যথা এবং তার সাথে জল পড়তে পারে। নাকের গোড়ায় একটি পিণ্ডের মতো সংবেদনশীল অনুভূতি থাকতে পারে। নাক বন্ধের মতো অনুভূতি হতে পারে। কণ্ঠস্বরের কর্কশতা এবং কাশি থাকতে পারে। এই রকম সিমটম যদি থাকে সেক্ষেত্রে বিবেচনা করা যেতে পারে অ্যালিয়াম সেবা। সেবাডিলা অ্যালার্জিক রাইনাইটিস বা সর্দি হাঁচি একটা ভালো ওষুধ। এর সাথে কপালের ব্যথা থাকে, নাক দিয়ে জল পড়ে, কপালের সহ হাঁচির ক্ষেত্রে সেবাডিলা একটা খুব ভালো ওষুধ। নাক ঘষার তাগিদে নাকের ছিদ্রে চুলকানি থাকতে পারে, অর্থাৎ নাক সুরসুর করে, নাক ভর্তি লাগছে, হাঁচি বেশ তীব্র হয়, হাঁচির পর চোখে জল আসে, চোখ লাল হয়ে যায়, পিপাসা একদম থাকে না, তীব্র গন্ধের সঙ্গে সর্দি, নাক আরো খারাপ হয়। এই রকম সিমটম থাকলে সেবাডিলা খুব ভালো ওষুধ। অ্যাকোনাইট কখন দেওয়া যেতে পারে? যদি সর্দি কাশির আক্রমণ হঠাৎ আসে এবং সেটা যদি ভায়োলেন্ট আকারে আসে, ভয়ঙ্কর একটা সর্দি হাঁচি তৈরি হয়, সেক্ষেত্রে অ্যাকোনাইট খুব ভালো ওষুধ। প্রচণ্ড পিপাসা থাকবে, একটা অস্থিরতা থাকবে, মৃত্যু ভয় থাকবে, রোগের ভয় থাকবে, এবং অ্যাকোনাইট এবং হাঁচি নিয়ন্ত্রণের একটি নেতৃস্থানীয় ওষুধ, যা হঠাৎ ঠান্ডা বাতাসের সংস্পর্শে আসে, নাক দিয়ে গরম জল বের হয়, নাক লাল এবং ফুলে যায়, এরকম সিমটম থাকলে অ্যাকোনাইট খুব ভালো ওষুধ। জেলসিমিয়াম একটা খুব ভালো ওষুধ সর্দি এবং হাঁচির ক্ষেত্রে। দুর্বলতা থাকে, পিপাসা থাকে না, এবং খুব দুর্বলতা এতটা থাকে যে রোগী সবসময় শুয়ে থাকতে চায়, হালকা জ্বর থাকতে পারে, মাথাটা ভারী বোধ হতে পারে, এরকম অনুভূতি থাকলে জেলসিমিয়াম খুব ভালো ওষুধ। আর্সেনিক বা আয়োডাম দেওয়া যেতে পারে যখন হাঁচির সাথে নাক থেকে পাতলা জ্বলন্ত জলযুক্ত স্রাব ব্যবহারে। এই ওষুধটি ভালো কাজ করে। জ্বলন্ত স্রাবের কারণে উপরের ঠোঁট লাল হয়ে যায়, নাকে জ্বালা আছে, যা হাঁচির জন্য ক্রমাগত তাগিদ দেয়। উপরোক্ত বিষয়গুলির পাশাপাশি অনুনাসিক স্রাব কখনো কখনো উপস্থিত হতে পারে। এইরকম সিমটম থাকলে আর্সেনিকাম অ্যালবাম খুব ভালো ওষুধ। এবং শেষ ওষুধ হচ্ছে ইউফ্রাসিয়া। সর্দি এবং হাঁচির সাথে যদি চোখের জল বের হয় এবং চোখটা লাল হয়ে যায়, এবং অ্যালার্জিক রাইনাইটিসের সাথে অ্যালার্জিক কনজাংটিভাইটিস যদি হয়, ইউফ্রাসিয়া একটি অত্যন্ত মূল্যবান ওষুধ, যা সর্দি, হাঁচি এবং জলযুক্ত লাল চোখের ক্ষেত্রে পরিচালনা করতে পারে। চোখ থেকে জল পড়ার কারণে চোখে দাগ পড়ে, চোখে একটি তীক্ষ্ণ বালির মতো সংবেদনশীল অনুভূতি থাকতে পারে, তাপ এবং সংবেদনশীলতা নাকে অনুভূত হয়, সকালে কফ সহ কাশি হতে পারে, রাতে নাক আটকে যেতে পারে। এরা উপরোক্ত সিমটম এরকম থাকলে সেক্ষেত্রে ইউফ্রাসিয়া খুব ভালো ওষুধ। তো সুপ্রিয় দর্শক, আজকের ছিল এই বিষয়, সর্দি কাশি হাঁচি বা অ্যালার্জিক রাইনাইটিস। এইরকম ভিডিও যদি আপনারা ভালো লেগে থাকে, আমার চ্যানেল অল ইন ওয়ানকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ভালো না লাগলে ডিসলাইক করুন।